গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ডেজ ইন শর্ট। কালকের ব্লগে তোমরা যেমন দেখলে রায়ান্সের শরীর খুব খারাপ ছিল, ওর কালকে অন্নপ্রাশন গেল। তো আজকে সকাল সকাল ওর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে ডক্টরের কাছে। আর এখন বাজে সকাল 9:15, আর আমরা নিয়ে বেরোলাম ওকে। অ্যানাকে নিয়ে যাওয়া হচ্ছে না, ও ঘুমোচ্ছিল, তাই কাকাই আর কাকিমার কাছে রেখেই এলাম। আর আজকে ওয়েদারটা বেশ মেঘলা। চলে এসেছি ডক্টর চেম্বারে, এবার দেখা যাক ডাক্তার কি বলে। When you go to the pharmacy to pick up the medication, you can just ask the farm. বৃষ্টি পড়ছে, ডাক্তার বললো যে এত ছোটো বাচ্চা ডায়রিয়ার কোনো মেডিসিন হয় না, সো প্রোবায়োটিক একটা ইয়েগার্ড আছে সেটা দিতে, আর নজিয়ার জন্য মেডিসিন দিয়ে দিয়েছে। আর বলেছে কালকে ফোন করবে, না করলে হসপিটালে ভর্তি করে ওকে হাইড্রেটেড হসপিটালে অ্যাডমিট করতে হতে পারে। সো লেটস সি কালকে মধ্যে কীরকম কী থাকে। এসে গেছি বাড়িতে মাঝপথে, তখন নেমে ওয়ালমার্ট থেকে বইটা নিয়ে নিয়েছে। চলো যাওয়া যাক ঘরে, দেখি আবার উঠেছে কিনা ঘুম থেকে। উঠে পড়েছে, আমি গল্প পাইছি অবশ্য। কাকিমা ফোন করেছিল মাঝখানে একটা। কাকিমা এখন ওকে বসে প্রোবায়োটিক ইয়েগারটা খাওয়ানোর ট্রাই করছে। খেতে তো চাইছে না, শরীর ভালো নেই বলে, বাট কাকিমা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর আমি ওদিকে সবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। সো আজকে ব্রেকফাস্টে সবার জন্য বানিয়ে নিলাম সিমাইয়ের উপমা। ন্যাশভিল থেকে অন্নপ্রাশনের বাজার করার সময় আমরা বেশ কয়েকটা বড় বড় দেখে পটল কিনে এনেছিলাম। তো সেই পটলগুলো দেখে কাকাই বললো কাকাই আজকে বানাবে পটলের দো পেঁয়াজা। তো আজকে আমরা কাকাই সাথে পটলের দো পেঁয়াজা খেতে চলেছি। কাকাই এদিকে বানাচ্ছে পটলের দো পেঁয়াজ, আর আমি তার পাশে বানাচ্ছি ঢেঁড়স আলু দিয়ে একটা তরকারি। আর ওইদিকে কাকিমা তো গান গিয়ে গিয়ে শোনাচ্ছে। তোর মায়ের সামনে কিছু করবো না, সব ছবিতে ছাপিয়ে ফেলে। না, তোর মা ছবিতে ছাপাচ্ছে। সো তাহলে এবার কুকারে রাইস সেরিমনি গিফটগুলো ওপেন করা যাক। এরকম ভর্তি গিফট নিয়ে বসা হয়েছে, আর যার গিফট সে ওখানে কোনো হুঁশ নেই, সে অন্য জিনিস নিয়ে খেলা করছে। আর যদি দেখে মনে হচ্ছে ফার্স্ট গিফটটা স্যারিয়ানার জন্য এসছে। তো লেটস সি কি আছে এর মধ্যে। প্রোগ্রেল অফ তোমার প্রফেসর দিয়েছে এটা। ইয়া হ্যাঁ মামা, তোমার ব্যাগ এই দেখো। Wow, looks good. So it's the bag. সুন্দর হয়েছে, থ্যাংক ইউ। নেক্সট গিফট দিয়েছে জুহি, গেছে টু দ্য লিটল ম্যান অন হিজ বিগ ডে। তো দেখা যাক লিটল ম্যানের বিগ ডেতে কি এর মধ্যে আছে। কুকারের একটা টয়, পুরো সেম টয় ছিল একটা, এরকম মনে আছে, একটা ছোট ছিল। আর এর মধ্যে আছে চকলেট। এই দেখিও না এই রে বের করলে। এর মধ্যে আছে চকলেট। ও ইটস ওকে। সো থ্যাংক ইউ। হ্যাঁ, এটা কে দিয়েছে তার নাম লেখা নেই। সো থ্যাংক ইউ যে দিয়েছে তাকে। সো নেক্সট গিফট, এর মধ্যে একটা কার্ড আছে, কে দিয়েছে আগে দেখিনি। জন্মেঞ্জয় আর নন্দিতা দি। সুন্দর কার্ড আছে এর মধ্যে। আছে একটা গিফট কার্ড, এটা রায়ান্সের জন্য গিফট কার্ডটা দিয়েছে। আমাকে মুখে বলেও দিয়েছিল অবশ্য, গিফট কার্ডটা রায়ান্সের জন্য দিয়েছি, আর ওর জন্য একটা জামা দিয়েছি। গিফটের বক্সগুলো এদিক ওদিক হয়ে গেছে, তার জন্য এর সাথে যে জামাটা ছিল সেটা এর মধ্যে নেই, সেটা মেবি অন্য কোথাও আছে, পরে দেখছি। আপাতত এই ব্যাগটার মধ্যে আছে আর একটা কার্ড, এটা অনিরুদ্ধ আর রমাদি দিয়েছে। তো আমার মনে হয় এই গিফটটা অনিরুদ্ধ আর এই কার্ডটা এর মধ্যে ঢুকে এসেছিল। দেখে ও বলছে ওয়াও। ওকে তুমি এটা দিচ্ছি। ওকে এটা সারিয়ানাকে দিয়ে দাও খেলতে। আর এর মধ্যে একটা বই আছে। তো নেক্সট গিফট, এর মধ্যে ড্রেস আছে 9 to 12 মান্থ, মানে কুকারের। এই নাও তোমার ড্রেস। আর এটা অ্যানার ড্রেস। আর তার সাথে একটা গিফট কার্ড আছে, বাট আমি জানি না এইটা এর সাথেই আছে না কেউ এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো এটা দিয়েছে কৌশিক এন্ড রিয়া। আই থিংক তাহলে এর সাথেই ছিল। হ্যাঁ, তাহলে ফ্যামিলি ফুল ফ্যামিলি গিফটস।
থ্যাংক ইউ। নেক্সট হচ্ছে শাশ্বতী দি দিয়েছে এটা, খুব সুন্দর করে র‍্যাপ করেছে, প্রচুর র‍্যাপ করা, আরো একটা প্যাকেটের মধ্যে। সো থ্যাংক ইউ, ভীষণ সুন্দর দেখতে, বেশ ইউনিক দেখতে একটা প্লেট অ্যান্ড স্পুন। সো নেক্সট গিফটে আপাতত এখানে কোনো নাম লেখা নেই, ভেতরটা খুলে দেখা যাক কি আছে। এটা দিয়েছে জন্মেঞ্জয়দা নন্দিতা দি। Okay. ওই গিফট কার্ডটা দিয়েছিল তার সাথে এই অ্যানার জন্য ড্রেস, কারণ আমাকে এটা মুখে বলে দিয়েছিল। হ্যাঁ, এটা তোমার জন্য, এটা ওয়াও ড্রেস আছে মনে হচ্ছে। এটা অনেকটা বড় হবে তোমার, তুমি পরের বছর পরবে এটা, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে, থ্যাংক ইউ। এর সাথে এটা মেবি জ্যাকেট, না এটা একটা ড্রেস, ডিফারেন্ট ড্রেস। সাথে জ্যাকেট মনে হচ্ছে ড্রেস। ইয়া ড্রেস তো দেখে মনে হচ্ছে। থ্যাংক ইউ। তো নেক্সট গিফট, 4 গিফট একদম চলে এসেছে ফোনের কাছে দেখার জন্য কি আছে। এটা আবার একটা জুয়েলারি বক্সের মতন, ভেলভেটের বক্স দিয়েছে ফুলঝুরি মাসি আর আঙ্কেল ওজি হ্যাঁ। তো এটা একটা রূপোর বাটি আর চামচ আছে, সুন্দর দেখতে। হ্যাঁ, বেশ বক্সটাও বেশ সুন্দর করা, থ্যাংক ইউ সো মাচ। হ্যাঁ বাবা, নেক্সট একটা নাম লেখা নেই, এটা একটা, থ্যাংক ইউ সো মাচ। নেক্সট এর মধ্যে দীপিকা মাসি, তাপস মেশো কার্ড পাঠিয়েছে, আর এটা একটা কার্ড এর মধ্যে কেউ রেখে দিয়েছিল, রঞ্জিত এন্ড শর্মিষ্ঠা মাসি আজকে আসেনি, তো একসাথে কার্ডটা পাঠিয়ে দিয়েছিল, তো দুটোই খুলে নিচ্ছি। তো এটা একটা গিফট কার্ড আমাজনের, থ্যাংক ইউ সো মাচ। আর এটাও একটা গিফট কার্ডই হবে আশা করছি। হ্যাঁ, এটা একটা বেলকেট গিফট কার্ড, থ্যাংক ইউ সো মাচ। এটা আর একটা গিফট কার্ড, এটা দিয়েছে মন্টু মাসি, গৌরী মেশো। রায়ান, তুমি আমাদের আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা নিও, তোমার শুভ অন্নপ্রাশনে আমাদের আশীর্বাদ জানাই। গৌরী দিদা, মন্টু দাদু। তো এখানে একটা চেক আছে, তো থ্যাংক ইউ সো মাচ। এটা তোর একটা চেক আছে, এটা দিয়েছে চিনু মাসি আর মিলন দত্ত, মানে মিলন জেঠু, থ্যাংক ইউ সো মাচ। এটা কে দিয়েছে এখন অবধি? না এটা মনে হয় প্রফেসর দিয়েছে, কারণ একটা দুটো প্যাক দিয়েছিল তো। ওকে, হ্যাঁ হতে পারে, দুটো ব্যাগ দিয়েছিল, একটা রায়ানসের, তো এখন খোলা হচ্ছে, ওটা হয়ে গেছে অলরেডি খোলা পুকুরটা। এটা একটা বাথটাব আছে, থ্যাংক ইউ সো মাচ ওয়ান্স अगेन। নেক্সট আছে, ও বাবা দেখি হ্যালোউইন ড্রেস হয়ে গেছে পুকুর, আর তার সাথে ও বাবা এই যে এটা তো সবই তো পুকুর মনে হচ্ছে, ফেভারিট জিনিসপত্র, হাত বাড়িয়ে ফেলেছে আপনি। দিচ্ছি। আর তার সাথে আছে আই থিঙ্ক ভাইয়ের জামা কাপড়, সবে কি তোর হবে? ভাইয়ের তো দেবে কেউ। এই যে বাবা জিন্স, বড় মানুষ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। কাপড়গুলো কে দিয়েছে তার নাম তো লেখা নেই, বাট খুব সুন্দর সুন্দর হয়েছে জিনিসপত্র, থ্যাংক ইউ সো মাচ। সো নেক্সট আছে এইটা, একটা টয় আছে, তার সাথে একটা কার্ড আছে, এখানে আরেকটা কার্ড আছে, মেবি আরেকজন কারোর গিফট এখানে রয়ে গেছিল, এখানে আরো কয়েকটা কার্ড আছে এই ব্যাগে অনেকে, তার মানে তোমাকে নামিয়ে দিচ্ছে না। তো এই একটা টয় আছে, এটা দিয়েছে সুমিতা দিদা এন্ড সত্য দাদা, মানে সত্যদা দাদু, এনাকে আর পুকানকে। এটা একটা চেক আছে। নেক্সট হচ্ছে এটা দিয়েছে কৃষ্ণাবাসী, অলোক জেঠু, এর মধ্যে আছে টার্গেটের গিফট কার্ড। এইটা ফর রায়ান্স লেখা আছে, দেখি কে দিয়েছে, লেখা আছে রায়ান্স উই লাভ ইউ। আচ্ছা, বিথি দিদু, বিথি মাসিমা আসেনি, বিথি মাসিমা সেই জন্য চেক পাঠিয়ে দিয়েছে। নেক্সট আছে রায়ান্সের জন্য জামা, এটা 6 to 9 মান্থ, কিছুদিন বাদে রায়ান্স করতে পারবে, বাট এটা কে দিয়েছে তার নাম লেখা নেই, বাট থ্যাংক ইউ। নেক্সট এর মধ্যে অনেকগুলো জামা কাপড় আছে, কে দিয়েছে এখন অবধি দেখতে পাইনি। এই যে একটা সোয়েট শার্ট, তার সাথে প্যান্ট পুকানের, তার সাথে আর একটা জ্যাকেট,
এটা আর একটা প্যান্ট। এই যে বাবা, এই যে তোমার জিনিসপত্র, এই দেখো। আর এই যে এর সাথে আর একটা আছে, এটা মেয়েটি জন্য। হ্যাঁ, এই যে তোমার জামা মাম্মা। হ্যাঁ, দেখে বলছি ওয়াও। সো থ্যাংক ইউ সো মাচ। বাট আমি নাম দেখতে পেলাম না কে দিয়েছো। তো নেক্সট কি এটা খুলবো? হ্যাঁ এটা খোলো, এত বড়, এত বড়টা খোলো, দেখি। এটা খুলে দাও দোকান। এটা তোর সাইজের হ্যাঁ, এসছে। ওর থেকে বড় না, ও ধরতে দাঁড়াতে পারবে? হ্যাঁ, এই যে একদম মাথায় মাথায় গিফট এসছে। দেখা যাক এটা কি এসছে। দেখি, বস এখানে। হ্যাঁ, বাবারে বাবারে বাবারে, সব ছিঁড়ে ফেল করছে, কিছু করার নেই। তো এই গিফটটা দিয়েছে সুমন বালা, আমাদের বন্ধু। মানে এটা খুলতে গেলে কাঁচি লাগবে। সব থেকে উঁচু বড় গিফট ছিল এটা। ভেতরে কি আছে দেখি। কি বেরোচ্ছে? এই যে পাপা লেকে যাবে রাউন্ড এন্ড রাউন্ড বলছে না। হ্যাঁ। পিপ পিপ এটা পিপ পিপটা করে দাও এনার জন্য। আচ্ছা, আর আগে নামিয়ে দাও না, একটু আনন্দ করে যাকে সে ঘুম থেকে দেখে বাজারে নাম হয় হ্যাঁ, তখন থেকে কত ধৈর্য ধরে বসে আছে। এই সিটের নিচে কার্ডও আছে আবার। এই যে হ্যাঁ, লেখা আছে বিশ্বজিৎ আর সুমন। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বিশ্বজিৎ আর সুমন এরা দুজনে মিলে এটা দিয়েছে। খুব সুন্দর হয়েছে, থ্যাংক ইউ সো মাচ। এই যে অ্যানা নিয়ে অলরেডি ঘুরতে বেরিয়ে পড়েছে এটাকে। একটু বাইক ট্যুর হচ্ছে এখন। ইয়া ওটাকে চলবে না, লিস্টটা কাটা হয়নি, সেই জন্য চলছে না। নিচে একটা পিস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে অ্যানা পরে করছি। আর একটা গিফট খোলা বাকি আছে, ওয়েট। ওকে। আচ্ছা, এটা আর একটা গিফট কার্ড। এটা দিয়েছে বাবলি দি আর অলোক দা। এটার মধ্যে চেক আছে, থ্যাংক ইউ সো মাচ। ওকে, এটা তো ভীষণ ভারী একটা গিফট। দেখা যাক ভেতরে কি আছে। এটা খুব ওয়েট। এই যে এর মধ্যে আছে রায়ান্সের একটা জ্যাকেট। ওকে, আই থিংক এই গিফটটা দিয়েছে হচ্ছে কেকাদি। ওকে। কেকাদি দিয়েছে। এর মধ্যে রায়ান্সের জ্যাকেট আছে, আছে একটা চকলেটের বক্স। এটা যতটুকু আমার দেখে মনে হচ্ছে এর মধ্যে একটা শাড়ি আছে, কারণ আমাকে বলেছিল একটা শাড়ি দেবে আমাকে। সো ওপেন করা যাক। এতক্ষণ মানে আমারও একটা গিফট ওপেন হলো এত গিফটের মধ্যে দেখে। রায়ান্সের কুকুরতে গিফটে ভর্তি হয়ে গেছে। এটা আমার শাড়ি। শাড়ি। এখানে একটা আছে স্বর্ণচুড়ি। কালকে আমি একটা স্বর্ণচুড়ি শাড়ি পেয়েছি কাকিমার থেকে, আজকে আবার একটা স্বর্ণচুড়ি শাড়ি। এই যে খুব সুন্দর দেখতে, থ্যাংক ইউ সো মাচ, খুব পছন্দ হয়েছে আমার। আর তার সাথে এখানে একটা আছে কার্ড, থ্যাংক ইউ সো মাচ। আর এটা দিয়েছে পিঙ্কি দি। এর মধ্যে একটা আমাজনের গিফট কার্ড আছে, থ্যাংক ইউ সো মাচ। দিস ইজ দ্য লাস্ট ওয়ান আজকের মতন। এটা কিন্তু লেখা আছে S6+। তো এটা দুজনেই বড় হয়ে এটা করতে পারবে। বাট এটা ফিক্স করলে এখন কেউ বুঝবি না তোরা, বুঝলি তো? আর কদিন বাদে এটা ফিক্স করতে হবে। ওয়াও বলে লাভ নেই, না এটাকে পরে ফিক্স করতে হবে। এটা প্ল্যানেটেরিয়াম প্রজেক্টর। এটা প্রজেক্টর আছে মামা। ওই যে দাও। থ্যাংক ইউ সো মাচ। এই গিফটগুলো মিস হয়ে গেছিলো। এর মধ্যে এটা আছে, এটা অন্তরাত্রিরা দিয়েছে, এই যে। আর এই গিফটটাও দিয়েছে পাপিয়া দিদা, মানে আমাদের পাপিয়া মাসি ওর দিদা হবে। তো এর মধ্যে এই যে দেখো, এই একটা আছে। এগুলো সবই উইন্টার ওয়্যার, এবছর ঠান্ডায়ও পরে নিতে পারবে। আর বেশ কিউট দেখতে এই জামাটা, আর এর সাথে এই প্যান্টটা। তার সাথে তো আছে একটা সুন্দর কার্ড, এই যে কার্ড। থ্যাংক ইউ সো মাচ। আর এই জামাটা দেখালাম কিনা ঠিক মনে পড়ছে না, মানে মনে হচ্ছে মিস করে গেছি, তাই আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে, মানে এটা কে দিয়েছে মনে পড়ছে না, ছিল তো এর এই সব প্যাকেটারগুলোর মধ্যেই। এই যে এর সাথে এই প্যান্ট।
বাজে এখন প্রায় 2:20 মতন, সবাই এখানে লাঞ্চ করতে বসে গেছে, আমিও বসবো একটু পরে। আজকের লাঞ্চের মেনু ভাত, ঢেঁড়স আলুর তরকারি, কাঁকড়ার বানানো পটল, এখানে আছে ইলিশ মাছ, আছে ডাল শুক্তো আর এঁচড়ের তরকারি। তুমি কি খাচ্ছ? বলো পটল, বলো পটল। বলো পটল। মামা বলো পটল, বলো পটল। ভালো হয়েছে দু পেঁয়াজটা। প্রায় 3:30 মতো বাজে। লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়ে কাকাইরা এবার রেডি হয়ে নিচ্ছে, ওদের ফ্লাইট আছে, বেরোবে এবার। আর তোজো তো কাকিমার কোল থেকে নামতেই চাইছে না, ওখানে খুব কমফর্ট ফিল করছে, কোজিনেস পাচ্ছে বলে। বেশ সুন্দর রয়েছে কাকিমার কাছে। আজকে সকাল থেকে বাইরের ওয়েদারটা এরকম স্যাঁতস্যাঁতে টাইপের, না হচ্ছে বৃষ্টি, না উঠেছে রোদ, আর প্রচন্ড পরিমাণে একটা হাওয়া দিচ্ছে, ভীষণ উইন্ডি ওয়েদার আজকে। এই যে আমরা এয়ারপোর্ট এসেও গেছি, এবার কাকিমাকে এবারের মতো বাই বাই বলতে হবে। খুব হাসি মজায় আনন্দ করে দুদিন কাটলো। টাটা, টাটা করে দাও। চলো চলো, আমরাও যাচ্ছি, চলো আমরাও ফ্লাইটে করে চলে যাই। হ্যাঁ তুমি গাড়িতে থাকো। ইয়া চলো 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 চলো। চলো এসো মাম্মা, চলো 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 চলো। টাটা করে দাও, বাবা বাই বাই করে দাও, বাই বাই করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো বাই করে দাও এবার। হ্যাঁ বাই বাই, চলে এসো। দাদু দিতে চলে গেছে তাই কান্না পেয়ে গেছে, ও করে কাঁদছে যে বাবা তো ওয়েট করছে। চলো। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নেক্সট ভিডিওতে। টিল দেন বাই বাই।